পরে একটা সময় এসে চিন্তা করলাম ওরাই তো প্রাকৃতিক সৌন্দর্য, ওরাই তো আসল, ওরাই তো সবকিছু। একটা সময় এসে ওদের ভালোবাসা, ওদের মায়া পড়ে গেছি আমি একটা পর্যায়ে এসে বুঝতে পারলাম যে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার এসব মানে বলতে কোনো শব্দই হয় না, যে সবাই সবার স্বার্থে টানে। দিন শেষে আপনি আপনারই ভাই, আপনি কারো না, আপনি দিন শেষে আপনারই। আপনার লাইফে যত কষ্ট হোক আপনি পিস করতে হবে। একটা সময় দেখবেন ভাই আপনার ভালোবাসার মানুষের অভাব না ভাই, আপনার সেই লেভেলের ভরপুর ভালোবাসার মানুষ ভাই, এরা কিন্তু আপনাকে অন্য সময় স্বার্থ টানে আপনাকে ভালোবাসে। দিন শেষে দেখবেন যে বুঝতে পারবেন যে আমি এখন বুঝতে পারছি, আমি যা বুঝছি এটা অনেকে বুঝে না। একটা সময় ছিল যে আমি সবসময় আমাকে নিজে কি করতাম যে এইসব গরু ছাগল এগুলা কে